হ্যালো গাইস, ওয়েলকাম মাই ইউটিউব চ্যানেল। সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজ ভিডিওটা আমি আমার দোকান থেকে শুরু করছি। তো আজ যোগাড়দের পুজোর ক্ষীরগ্রাম যাওয়ার ইচ্ছা ছিল, তো কিছু কারণবশত এই বছর আর যা হচ্ছে না গো। নেক্সট ইয়ার কিন্তু তোমাদের অবশ্যই দেখাবো যোগাড়দের পুজো। আজ তোমাদের দেখাবো একটা অন্যরকম নতুনত্ব ভিডিও। আমাদের এখানে আজ বাঁদরে খেলা এসেছে, তো মা ফোন করেছিল, আমি এই দোকান থেকে যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর তোমরা অনেকেই ভিডিও দেখছো কিন্তু লাইক, শেয়ার এবং কমেন্ট করছো না। তো প্লিজ চ্যানেলটিকে শেয়ার করে দাও, লাইক করে দাও এবং সাবস্ক্রাইব করে দাও। আর কমেন্ট করে জানিও ভিডিওগুলো আমার কেমন হচ্ছে। A few moments later. এই বাঁদর খেলা দেখতে কিন্তু প্রচুর লোক জড়ো হয়েছে এখানে। প্রায় সব কাকা কাকিমারা, ছোট ছোট বোনরা সবাই দেখছে। বহুদিন পর এই বাঁদর খেলা এসেছে, তা আমারও দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তা আমার সঙ্গে তোমরাও দেখো। আচ্ছা, বিয়ে করো, মুখে পাউডার লাগাও, হ্যাঁ সেন্টা ধাক্কা ধক ধাক্কা ধক, শালিকে চোখ মারো, ইয়া ঢিচ্ছা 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 ঢিচ্ছা। তোরা মুখে বলো বিয়ে দেখবো। বল ভাই, সবাই জোর করে বিয়ে দেখবো, সব ভাই বোন বলে বিয়ে দেখবো। বল তোরা বল, সব ভাই বোন বল, পুচু বল বিয়ে দেখবো। পুচু বল, যাও বিয়ে বাড়ি বল। পুচু লজ্জায় মরে গেল। পুচু বল, আমার গেটে উঠছে না, পড়ে যাবে। হ্যাঁ পুচু, আমার সি বান করে গেটে পড়ে যাবে, আমার তুই লেগে যাবে। এবার তোকে নিয়ে ওই খেলা দেখাতে যাবো পারে। আগে বসো, বিয়ে একটু হাত তালি দাও। ও যে একটু বয়াতে যাবে না, হাতে দাও একটু হাতে দাও। আমার সি বিয়ে বাড়ি যাবে তো। আরে তো মাসিমা দাঁত নেই, মাংস খেতে পাবে না। ও মা, মাছ রান্না হবে। হ্যাঁ কাকা বসো, বিয়ে হচ্ছে। বিয়ে করে বউকে 7 পা ঘোরাও। কিছু কাকা কিছু হারিয়ে না, কাকা কিছু হারিয়ে গেছে। কাকা বসো, বউকে 7 পা ঘোরা, বউকে বস, বিয়ে হচ্ছে ভাই। এই বউকে 7 পা ঘোরা, 7 পা ঘোরা, বউকে 7 পা ঘোরা। তোর বউ অ্যাক্সিডেন্ট করেছে। আগে একটু বৌমা অ্যাক্সিডেন্ট করেছে। বাগনা পড়ে কেটে হলো। এটা জামাই, বৌমা অ্যাক্সিডেন্ট করলো। এরকম কাঁদবি, আশা ছিল বৌমা ভালো হয়ে গেছে। হে বাবা বেড়ি মেয়েরা গেলে কিরকম হাঁটবি, হে বাবা বেড়ি মেয়েরা গেলে কিরকম হাঁটবি, হে বাবা বেড়ি মেয়েরা গেলে কিরকম হাঁটবি। এই যেটুকে নমস্কার কর, এই যেটুকে নমস্কার কর। দাদু বউ ভাতের পয়সা দিয়ে যাবে। যেটুকে নমস্কার করো। এই মিঠু না ভল মারো। ও হ্যাঁ ভল মার। এই যেটুকে নাচ দেখা। তোমার শ্রাবন্তী তো চুপচাপ আছে। শ্রাবন্তীর আমি হ্যাঁ দিয়ে গেল কেন? এই টুম্পা সোনা, এই টুম্পা সোনা, এই টুম্পা। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে, অন্য কোনো সকালে। বাই, টেক কেয়ার, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।